যেমন সাগর গন্ধদা কি ব্যবসা কাজে ব্যস্ত হয়ে গেছে অ্যান্ড ব্যবসায়ীর টাকা গুনতেছে, মোটা মোটা বান্ডেল গুনতেছে অ্যান্ড সামিনের মতো পোল্ট্রি বাজ আমি আমার লাইফে দেই না। কালকে একটা ভ্লগ পুরো নষ্ট করে দিল। মইন 10 দিন হয়েছে কেরানীগঞ্জে যাইয়া চিক্সের বিজনেস করতেছেন। টাকা ছাড়াই গাড়ি চালাইতেছ, আবার টাকা চাও আমার কাছে। যাবো কিন্তু যাইলে একদম আমি বাসায় হাঁটা দিব। এই মানুষজন চাই আছে, এই বেটা টাকা দাও, কিছু টাকা দাও। এই শিখাইছিলাম কেমনে? হ্যাঁ আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন সবাই? ওয়েলকাম টু মাই অফিসিয়াল ইউটিউব চ্যানেল 𝕤𝕠𝕝𝕝𝕠𝕨 and you're watching another brand new vlog. অ্যান্ড আজকে আমার হাতে ক্যামেরা, কজ আমার বাসায় কেউ নাই মানে কেউই নাই, আর আমার টিমের একটাও নাই, সব হয়ে গেছে বাটপার, চিটার, অনেক কিছু। ওদেরকে আমি অনেক কিছু বলতে মন চিতেছে, যেমন সাগর গন্ধদা কি ব্যবসা কাজে ব্যস্ত হয়ে গেছে অ্যান্ড ব্যবসায়ীর টাকা গুনতেছে, মোটা মোটা বান্ডেল গুনতেছে অ্যান্ড সামিনের মতো পোল্ট্রি বাজ আমি আমার লাইফে দেই না। কালকে একটা ভ্লগ পুরো নষ্ট করে দিল। মইন 10 দিন হয়েছে কেরানীগঞ্জে যাইয়া চিক্সের বিজনেস করতেছেন, মানে মুরগি ব্যবসা করতেছে অ্যান্ড ও মানে ঝামেলায় পাকাই দিছে। এরপর আর কি আছে, বাদশা গেছে গা ব্রাহ্মণবাড়িয়া, মানে যে হয়েছে মিরপুর। তো এত পরিমাণ পেরা কি সামিন সকালবেলা মেসেজ পাঠালাম, সামিন ভাই আয় আজকে একটু কাজ আছে, আমার একটা মিটিং আছে ধানমন্ডিতে, মিটিংটা শেষ করে আমরা চলে যাব, এর ফাঁকে একটা ভ্লগ করবো, তারপর সন্ধ্যার দিকে আরেকটা দাওয়াত আছে, ওখানে যাব ভ্লগ করব, চল। বাট না, ওরা তো যাইবই না, মেসেজ সিনই করলো না। তো আমি এখন নিচে নেমে যেতেছি অ্যান্ড রাস্তার মাঝখানে এসে মানজিয়া দেখি কোথায় কি মার্কেটিং নাকি হুডিং শপিং টপিং করতেছে। তারপরে আজকে যা হইতেছে বাকিটা নিচে বলতেছি বা গাড়িতে বলতেছি। তো ব্লগটা আজকে আমি একাই বের করতেছি, একাই নিচে নামতেছি, একাই গাড়ির কাছে যেতেছি। তো ব্লগটা দেখতে থাকো অ্যান্ড যারা এখন সাবস্ক্রাইব করো না, স্ম্যাশ দ্য সাবস্ক্রাইব বাটন অ্যান্ড লাইকটা ভিডিও শেষে দিয়ে দিও, জুতা ভর্তি করো। Baby, this is do or die. Feel it in my veins tonight. Emotional suicide. You know it's an eye for eye. I didn't wanna walk the plank. No, but then Mariona. তো একা আজকে আমার যাইতে হবে হইছে কাজে অ্যান্ড মানজিয়ারে পিক আপ করতে হবে। আরে মুরগি কইতে কিসে খোলো কিসে কি হইছে? 1 ঘন্টা তুমি মাত্র বাইরেছো। হ্যাঁ মাত্র বাইরেছো। কটা বাজে? এই দেখ, তুমি তো বাইরেছো এখন, তুমি কি আমার লাগা ওয়েট করছো? আমি বাসাতে বাইরেতে কাজ করি। সরি লয়ে যাও আজকে। কালকে কি করছস? কালকে কি করছি? কালকে বাসে চলে গেলাম না। হ্যাঁ কি করছি? কালকে কি করছস? আচ্ছা এখন নিয়ে যাও, এমন করতেছ কেন বুঝলাম না। তুই তো আজকেও যাবি কত রাস্তার মাঝখান দিয়ে যাবো কি যাবো? আজকে বিকাল পর্যন্ত টাইম নিয়ে আসছি। হ্যাঁ বিকাল পর্যন্ত টাইম নিয়ে আসছি। বাসাতে তো বহুত তুই আওস নাই যে এত তোর বাপ প্যারা দিতেছে। এই ভাই কি এই ভাই? খুলো হ্যাঁ খুলো, তোমার কিন্তু টাইম যেতেছে। আমার কি টাইম যেতেছে? খুলো না, কানে ধর, খুলো না, কানে ধর। আরে ধরছি। দুই কানে একটা স্ক্রিনশট প্লিজ, একটা গান। আরে দাঁড়া, আবার ধর, একটা গান দিই, দাঁড়া, গান প্লিজ। হইছে ওই একটু সামনে পর্যন্ত। আরে ভাই আরে খুলো বুঝি ওঠ। এখনো বসে আছি, ওস্তাদ এখনো আসে নাই, আসার জন্য ওয়েট করতেছি। আসলেই ও ওস্তাদ আইতাছে। ওস্তাদ ভাই রে ভাই, গায়ে অন্য একটু মজা টাইমিং কি মজা লাগে। কি অবস্থা মজা? খুলো, আরে স্টিয়ারিং সিট এটা নামাও না কেন? কি আমি এখানে দাঁড়িয়ে আছি, তুমি সামনে আসবে, আমার হাইটে আসা লাগলো কেন? কই দাঁড়ায় আছে? কি রে ভাই, কইলো কি কোনায় খারাইতে? এর ছায়া সামনে রুই। বাবা কি গরম, তাড়াতাড়ি আইস, আমি পিছে যা। কেন কিসে যাব কেন? আমি উঠবো আমি না। আগে আসছি, যে আগে আসবে সে আগে আসছে, সে সামনে আসবে। আর শোনো, টাকা দিবা? টাকা ছাড়াই গাড়ি গাড়িটা চালাইতেছ, আবার টাকা চাও আমার কাছে। যাবো কিন্তু যাইলে একদম আমি বাসায় হাঁটা দিব। এই মানুষজন চাই আছে, এই বেটা টাকা দাও, কিছু টাকা দাও। আরে আগে টাকা দাও, ভালো লাগে না কিন্তু আমার। টাকা দাও, গান লাগাই দিব কিন্তু। আমি ফাহিম ভাইয়ের টাকা দিলে আপনি গাড়িতে উঠতে গাড়িতে উঠতে পারবেন, পারবেন। আমাকে টাকা দিলে আপনি সামনে বসতে পারবেন। না টাকা দাও, না টাকা দাও, যা আছে দাও। আচ্ছা সামনে যেই দিতেছি না, না এখানে দেখেন তো। ভালো লাগে না না, কিন্তু দাও। আমি তোমার
মারবো। দিবা দিবা তাতে দিবা। তুমি এটা আটকাও, আমি এককালে দরজা খুললে ফেলবো। টাকা দাও মানে টাকা দাও, আমি কি জামুগা সত্যি করে জামুগা। লাগে না কিন্তু সামিনের বাচ্চা ক্যামেরা অফ কর। এই টাকা দাও। আল্লাহ তোমরা গাড়ি চালাকে মানুষের সামনে আমি একটা কসম চাইলে যাবো এটা। আচ্ছা তুমি এখন টাকা দাও, যত আছে দাও। মা পোলা পাইন্ডে তাকাই রইছে আশেপাশে, তোমরা কি আচ্ছা যত আছে দাও না, মানুষজন চাই আছে তাতে দাও। টাকা কেন দিব? ফালতু আমি শুরু করছো, মেজাজ খারাপ লাগতেছে। মানে টাকা দাও। লাগতে আসছে। আচ্ছা এটা কেন ধরো? জীবনও না, হ্যাঁ জীবনও না। আচ্ছা টাকা দাও, টাকা দাও। যাও না, আমার কি না গেলে নাই, আমি জামগা। আমি কত বড় শয়তানের শেষ সীমানাটা তো জানে না। আমি ঢুন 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 করতে করতে জামগা। বাই, সি ইউ। আমি কুইজা খারাপ করবো কত ভাই রোডের মাথায়, হ্যাঁ রোডের মাথায়। ভাই না কিন্তু গালি দিব অনেকগুলা। আচ্ছা দাঁড়াই এনে দাঁড়াই, টাকা ছাড়া করতে দিব না। এখনো আয় নাই, উস্তাদেই যাইছে। কই? ওই যে এই নে টাকা। এটা কি গাড়িতে বসার জন্য না সামনে তোরা বসার জন্য? চালাস গাড়ি আর ভাবনাস গরিব। তাই না? এই এই আচ্ছা শোনো, এই 50 টাকা দাও। 50 টাকা রাখো, 50 টাকা দাও। আচ্ছা শোনো, কি সামনে বসার জন্য 100 আর গাড়ি তোলার জন্য 100। তোমরা মুড়ি খাও, মানজিয়া, আমি আমাদের- যাই। মানজিয়া খারাপ, আমি আসছে রিকশাতে অনেক ভালো। এই মানজিয়া এখন আমার পিস পিস আসলে আমি একাল মানুষের কাছে বলবো যে তোমরা আমার ডিস্টার্ব করতেছো, ইফটিজিং কেসে ফাঁসাই দিই। আচ্ছা উঠেন উঠেন উঠেন, ওড়ো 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 পিছে উঠেন পিছে। এই ওড়ো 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 ওড়ো। আচ্ছা সামনেটা সামনেটা সামনেটা, আচ্ছা সামনেটা সামনেটা। আচ্ছা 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 সামনে যা। এই সামিনের বাচ্চা, এই হ্যাঁ তুই কি বলেন। দেখোস না যে রিকশা আমি পাশে যাব না? ওঠেন ওঠেন তাড়াতাড়ি। ভাই রে ভাই যেমনে হাঁটেন। আরে উঠেন তাড়াতাড়ি। ওই ফুটিকের মতো করতে এলি। আরে ফুটিকা কি স্পন্সর করছে নাকি? চুপ থাক। এটা কি আইলো, ফুটিকে কে দিছে? ফুটিকা কালকে খাইছিলাম আমি গাড়িতে বসে। এটা হালাস থেকে আর 100 টাকা দাও, সত্যিকারই রাখিয়া দিবা। কি খারাপ দেখছেন, জীবনে মাইনছে আমার জীবনে টাকা দেয় না, দেখছেন? বড় হওয়ার পরে কি আমার টাকা দেয় না। দেখছেন আপনারা, দেখছেন টাকাটা কেমনে চামে ঢুকাই ফেললেন। অর্স করে দে, নাবে দিছে, দেখো নাবে দিছে। আরে নাবেদ আরে খোল। ও খোল। আমি কেমনে খুলবে? এর তো একটা সুইচ দাও। এতটুকু ডিসটেন্সে কথা বলো। হ্যাঁ কি অবস্থা নাবেদ, ভালো আছো? আরে সেই হ্যাঁ এই ভাই ক্যামেরা ট্যামেরা গুলো সরাও, এগুলো কি? আরে ভাই ভালো আছি। ভালো আছো? ক্যামেরাটা সরাও। চোখ লাল কেন ভাই? তোমার চোখ লাল কেন? চোখ লাল না আমার এটা। ভাইয়ের সাথে ছাদে যাও নাকি? কান ভাই। আচ্ছা নাবেদ এই পাশের গ্লাসে, এই পাশের গ্লাসে পিছের গ্লাসটা প্রায় তুমি এখানে একটু এই যে। আরিফিন ভাইয়ের সাথে ছাদে যাও? আচ্ছা গেটটা খুলো তারপর বলি। আচ্ছা শোন নাবেদ, আগে লকটা আচ্ছা খুলো 100 টাকা দে। ভাই। গেটটা খুলো আমি আচ্ছা কত দিতেছি। টাকা না, পকেটে কত টাকা আছে দে। মাত্র 100 টাকা চাইলে, পকেটে কত টাকা আছে এটা দে। 10 টাকা দে তো, সামনে ডালো এটা দে, তুই চকলেট দে দিতাছি দে। আরে দাও। আচ্ছা গেটের লক খুলো আমি আরে দিতেছি। দিতাছি যা এম জায়গা। ভাই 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 লকটা খুলো এবার। হ্যাঁ লকটা খুলো লকটা খুলো। আচ্ছা হন নাবেদ, হ্যাঁ। এই সবাই একটা একটা ডেয়ার করছে। কারণ সবাই লেট করছে তোমার। কারণ আমি সবাই আমি আমি late কখনো করছে। ডেয়ার করি নাই। আচ্ছা ডেয়ার করছ নাই, একটু নাইচা দেখা, ভাই একটু নাইচা দেখা। ভাই আচ্ছা বুঝতেছি, ওকে শিখাই দিতে হবে। ওকে শিখাই দিতে আবার হবে। back করতেছি, wait। এই এই শিখাইছিলাম কেমনে? আরে! হ্যাঁ। দশ ভাই সেকেন্ড হয়নি তো। চলো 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 যাই। So done, bro. বেনগেরি আস্তে আস্তে ভাবি, আমি কোশ্চেন করি। বল। গাড়িতে আসছেন ব্লগের জন্য, আমরা চাইতেছি কই জানেন? আচ্ছা আমরা জানেন? যাইতেছি এটা কই আগে এটা বল। জানেন না, আমিও জানি না। জানো কল দিয়ে কি বলছে? কিছু বলে নাই। আমরা যাইতেছি bro। যাইতেছি একটা আমরা আনবক্সিং ভিডিও করতে, চল। Summer in the hills, those hazy days I do remember. We were running still, had the whole world at our feet. সো চলে আসলাম হচ্ছে ধানমন্ডি 28 নাম্বার, অনেক দিন পরে।
বাট সকালবেলা একটা গিফট আসছিল বাসার মধ্যে, সেই গিফটটা গাড়ির মধ্যে থাকার কারণে সকালবেলা গাড়ির মধ্যে রাখছিলাম, সকালে একটু বের হয়েছি, তো এখন এটা আমি আনবক্সিং করবো। অ্যান্ড এটা কী হতে পারে, বাংলাদেশের বেস্ট বাজেটের গেমিং ফোন রিয়েলমি নার্জো 30A। তো চলো এটা একটু আনবক্স করি সামিন আমরা। বেসিক্যালি নার্জো 30A-তে রয়েছে পাওয়ারফুল হেলিও G85 গেমিং প্রসেসর। অ্যান্ড এটা পাওয়ারফুল কেন বলতেছি, কজ এটার মধ্যে পাবজি, কল অফ ডিউটি, ফ্রি ফায়ারের মতো অনেক হেভি পারফরমেন্স যে গেমগুলো, সেই গেমগুলো অনায়াসে খেলতে পারবেন। আর হ্যাঁ, সাথে থাকছে 6000 mAh এর ব্যাটারি, যেটাতে গার্লফ্রেন্ডের সাথে 2 দিন কথা বলতে পারবেন। আর যদি গার্লফ্রেন্ড না থাকে তাহলে 3 দিনও যেতে পারে। আর সাথে তো 18 ওয়াটের কুইক চার্জ অলসো, কজ কুইক চার্জ দিয়ে ফাস্ট চার্জ দিবেন, ফাস্ট চার্জ দিয়ে প্রেম করা শুরু করবেন, এটাই স্বাভাবিক। আর সাধারণত কম বাজেটের মধ্যে যারা গেমিং ফোন খুঁজছেন তাদের জন্য এটা বেস্ট চয়েস। আর এটার 464GB মাত্র 12,990 টাকায়। সো বোঝাই যাচ্ছে যে রিয়েলমি নার্জো 30A বেস্ট বাজেট গেমিং ফোন। আর হ্যাঁ, ঠিক 22 মার্চে দারা স্পেশাল প্রাইসে এই ফোনটি পাওয়া যাবে রিয়েলমি নার্জো 30A। বিস্তারিত আমার ডিসক্রিপশনে দেওয়া আছে, তো ডোন্ট ফরগেট টু ডেয়ার টু লিভ। ভাবি টিকটক চলতেছে না, ব্লগ চলছে, এদিকে তাকা। আমি টিকটক কবে করছি এমন ভাব করছ, আমি তো দেখাইতে চাইছি যে আমি এখানে, আমি জানি এখানে মাছ, মাছের জন্য, মাছের জন্য মানুষ এখানে সুইমিং পুল করবে কেমনে, গোসল করবে কেমনে, মানুষের পাটাই পা পর্যন্ত হবে, এটা পাও না, এটা অনেক নিচে পর্যন্ত, এটা ক্রিস্টাল ক্লিয়ার। অনেক কিছু বুদ্ধি দেই আজকে কইটা চলে কি এইটা বেচা এই ফ্ল্যাটটা কিনতে আছে। কি রে, হে বেটা পাগল হয়ে গেছে। এই কার বাড়ির সামনে যে ভিডিও করিস বেটা, আয় এদিকে। এই আচ্ছা বল, আচ্ছা বল। কেন? আরে আসো এদিকে আসো। হ্যাঁ, এটা তো আমারই কবেতে এই যে একবার এই ফ্ল্যাটের মানুষ যদি কেউ ব্লগ দেয় কবে কি কিনার কথা, হ্যাঁ কি বেচা, কি বেচা লাগবে, সামিন প্যান্ট শার্ট আমাকে যা আছে সব বেচা লাগবে না। রেট আমরা প্রেফার করতেছি, ওটা হইতেছে মনে করো বাটপার, তোর বইনেও বাটপার, তোরা সব বাটপার গ্রুপের সদস্য। কদিন পরে দেখবো কি দরকার দিল লেগে গেছে, ফ্ল্যাট দিব। ওরেও ফ্ল্যাট দিতেছো না, বেচে দিতেছো। সামিন চল আমরা প্যান্ট খুলে আরো শুরু করি। আমগো তো উপায় নাই, কারণ তোমরা যে কাম করতেছো একটু পরে দেখবা কি আম করে আয় উড়ে লেগে গেছে। প্ল্যান করছে তোমরা দুজন থাকবা 2 তলায়, হ্যাঁ। আমার ফ্ল্যাটটা দিতেছে 3 তলায়, তো আমি এতগুলো রুম দেখি করবো, সামিন থাকলাম আমার লগে দুজনে। আচ্ছা, সামিন, কোনো দরকার নাই ভাই, এদিকে তাকা। হ্যাঁ কোনো দরকার নাই, এটা 8 নাম্বার চল। থাকতে চাও না? আচ্ছা তোমরা 8 নাম্বারে বসে, আমার একটা মিটিং আছে, এটার পাশেই মিটিংটা শেষ করে আসি। আমি বাসায় যাবো রিক্সা নিয়ে সবসময়। এই যে দেখেন আমারে নিয়ে বেরিয়েছে, আমার মিটিং আছে। তোমার লগে আমি ইয়া করতে, তোমার লগে বাইরে নেই, তোমার আমি লিভ দিছি। সিরিয়াসলি 100 টাকা দাও। ও পরে দিতেছি, চলো তো। এই সামিন, হ্যাঁ আমি কিন্তু ছায়াতে পার্কিং করে যেতেছি, এই তোমরা একটু বসো, মানে আমি আসতেছি, ঠিক আছে? কোথায়? হ্যাঁ কোথায়? ওই যে আমার একটা ইয়ার মিটিং আছে, এজেন্সির সাথে একটা মিটিং আছে এই জায়গায়, আমি আসছি। আমি এদের দেয়া দিয়া তারপর তুমি করে ইয়েতে নামাই এখানে দেবো। এজেন্সি কই? আরে আইতাছে, তোমরা না থাকো, এখানে থাকো, ঠিক আছে। আইতাছে। স্টাডি আছে, ঠিক আছে, তোরা থাক, আমি আইতাছি। আসলে ফাহিম, আমার মনে হইতেছে কি জানিস, কি ফাহিম এসে যে দেখা করতে গেছে কার কারোর সাথে? সাথে। যাইতেই পারে, আপনি না জাস্ট ফ্রেন্ড। তোর এত কথা বলতে বলছে কি? তুই না এখন আমার এখানে বসা। আপনি তো জাস্ট ফ্রেন্ড, আপনি তার সাথে তো কমিটমেন্ট নাই, সে দেখা করতে পারবে না, তাই না? তাই তোর ভাই অনেক খারাপ হয়ে গেছে, জান আপনি এখনো যে আসে ধরেন না, বুঝলাম না কিছু। দেখছো, সবাই একটু দেখেন যে আমারে বসায় রেখা, সে ঘন্টার পর ঘন্টা নেই, ঘন্টা না অবশ্য বেশিক্ষণ হয় না, অনেক ঘন্টা হয়েছে, 3-4 ঘন্টা হয়ে গেছে। মাত্র 30 মিনিট হয়েছে। 30 মিনিটের বেশি হয়েছে ভাই, তো এর জন্য কিছু বলো না। যদি আমি ভাই এসিটা তো ছাইরা দিয়া গেছে, এটা তো শুকরিয়া করেন। তো কি হয়েছে, বাহিরে দাঁড়াই থাকবো, আমি এখন বের হবো, বের হয়ে দেখবো সে গেছে কই। এজেন্সিতে গেছে না, এজেন্সিদের আপুদের সাথে দেখা করতে গেছে। না বলছে তো আপু, দেখেন নাই? আপু বলছে? ও আপনি তো হ্যাঁ, ওই যে ঝিনু কাপা। কল আসছিল, ঝিনু কাপা। ঝিনু কাপা নাকি জানি না, বাট মেয়ে ছিল। দেখতেছি, নাহলে তো আমাদেরকে নিয়েই যেত। দাঁড়া। আর একটু ওয়েস্টার্ন টাইপের এজেন্সি না, বুঝেনি তো। কোনো এজেন্সি দেখতেছি না তো, এখানে তো স্কুল লাগতেছে। এটা আরে এটা তো স্কুলের পাশে তো এজেন্সি। পিছে সরি, পিছে। ভাল লাগতেছে না একটু, এর জন্য বের হই না ওর সাথে আমি। ভাবি এতক্ষণ হয়ে গেল, সন্দেহ লেভেল হাই।
হ্যাঁ কেমন লাগতেছে আপনার? আজকে ওরে কি দিয়ে মারমু আমি চিন্তা করতেছি, এই ফোন দিয়েই মারমু। ওই দেখ দেখ এই জবান দিয়া যাও। কিসে ভাই রে ভাই 45 মিনিট কার সাথে দেখা করতে গেছো? মানে এজেন্সি আপুদের সাথে? পুরো টর্চার লাগতেছে। কি কো পাগল লাগেছো গা? তুমি বাসায় গিয়ে ভাই। ব্লগটা একটু দেখো ফাহিম ভাই। কাম লয়ে গেছি রে ভাই, পুরো অবস্থা খারাপ হয়ে গেছে ভালো লাগতেছে না, অবস্থা বাসায় খারাপ, যাবো। ব্লগটা দেখার পর তো ভাই। তো করে তো আরাম করে দিয়ে গেলাম, এসির ভিতরে আছিলি ভাই রে। কেন ভাই। তুমি কোথায় গেছিলা? হ্যাঁ তুমি কোথায় গেছিলা এরকম হট যেখানে বের হয়ে আসলে বুঝলাম না। এসি নেই? মানে রাস্তায় কেন গেল তো- রাস্তায় কি বললা না ভাবি। এজেন্সিতে গেছো? তেল ভিতরে রাস্তা না দেখা হয়েছে, দেখা মিট করছে, এর কথা ছিল। রাস্তার সাথে আপুর সাথে দেখাই গেছে। ওয়াও ভাবি গেল কিন্তু একদম কুল হয়ে আসলে তো হট হয়ে বুঝলাম না তাই। ভাই তোরা মাথা মাথা রাস্তা করেন বাহাত আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ আল্লাহ বাহাত মাফ না করে দাও। এই চল। হোয়াট ইজ ললিপপ? ইয়েস ললিপপ। হাতে নিয়ে একটু দেখাই দিও বাবা। ভাই একটু ললিপপটা হাতে দেন। বাই করে বাই করে। এই যে এটা হচ্ছে ললিপপ ভাই। টাকাটা চেঞ্জ করে দিতে হবে, টাকাটা চেঞ্জ করে দিতে হবে। সামিন টাকাটা চেঞ্জ করে দেবো। ওই দেখো কার্টুন। এত কষ্ট না। না স্কেটবোর্ড কিনছি ভাই, সেই না কত দিয়া? 8,000 টাকা। কি আমাকে এই যে আরবান মাঙ্কি, তো আরবান মাঙ্কি আমার ইউটিউব চ্যানেল আরবান মাঙ্কি। যা যা। এই যে এত কষ্ট করে আয়না দিলাম, একটা থ্যাঙ্কস বলছেন? এই নে আইনা তো দিলাম আমি। হ্যাঁ আমি জানি। এই এই ইগুলো ছোট করে ফেলছে, ছোট করে ফেলছে। আমি বানাতে পারি। তীব্র নিন্দা জানাচ্ছি আমরা। না তাই আমার চাচুকে চিকেন দাও, দাও। খাওয়া দাও চাচুকে। খাবা? না না খাই না। চাচ্ছু এই নাও, তুমি রাখো। খাবে না ফেলে আবার ঠিকই হা করছে। লোবা ও একটা কি জানেন? লোবা। মাত্র বাসায় চলে আসছি, অ্যান্ড বাসায় আসার পরে এখন খাইতে হবে। খুব খিদা লাগছে, কজ ওরা তো সিপির বল টল খাইছে, আমি তো ভাত ছাড়া কিছু খাই না। তার পাশাপাশি যদি ঝালমুড়ি হয় অ্যান্ড ছোলা বুট হয় তাইলে আমি খাই। আজকে একটা ইনভিটেশন আছে হইছে এই জায়গায়, এটার ইনভিটেশন এখন যাব হইছে গুলশান। অ্যান্ড 5টা দেশের প্রাইম মিনিস্টার আসার কারণে রাস্তাঘাটে অনেক বেশি জ্যাম, তো গাড়ি ইউজ করে যাবে না, বাইক ইউজ করতে হবে। অ্যান্ড 13GB তো সার্ভিসিংয়ে, আর 4V নিয়ে যাওয়া যাবে না। তাই এখন ফোন দিতেছি যে কে আসে যে বাইক নিয়ে যাব, তার সাথে আমি ওই এটাতে ইভেন্টে জয়েন করতে পারবো। তো দেখি ব্লগটা কন্টিনিউ করা যায় কিনা। ততক্ষণে আমি ভাত খেয়ে আসি, খুব বেশি খিদা লাগছে। দেখা হইতেছে ভাত খাওয়ার পরে, একটু পরে। গন্ধদা কি অবস্থা? অবস্থা আলহামদুলিল্লাহ ভালো। মাস্টার জোস, মাস্টার জোস। পুলিশ তো, আই লাভ পুলিশ। বিডি পুলিশ। হ্যাঁ। সো কি অবস্থা তোমার, দিনকাল কেমন যাচ্ছে? না ভালো যায় না। থ্যাঙ্কস ফর দ্য লিফট, আজকে আমাকে লিফট দেওয়ার জন্য। ও, আমি লিভ দিছি। তুমি আজকে আমার লিফট দাও, আমার বাইক নাই, তুই 13GB দিয়ে এলি, দেওয়ার পরে বেটা বিটিক দিয়ে দিবি। আরে এটা ব্যাপার না। ব্রেক শো গেছে না? হ্যাঁ, কি গেছে ব্রেক শো? ব্রেকসে অনেক সমস্যা দিছে ওটা। ওটা আনতে যেতে হবে। 1 সপ্তাহ লাগবো। কতদিন লাগবে কইছে? 1 সপ্তাহ আমরা টাইম করে চাইলে তো প্যারা দিলে তো ওদিনকে দিয়ে দিত। আমি কইছি ভাই ওই একটা ইয়া পাইতেছে না, বল রেস বলে কি জানি, আরে চাক্কার বিয়ারিং পেতেছে না। চাক্কার বেয়ারিং এর সমস্যা, এই লাগা ব্রেক করলে অটো লক হয়ে যায়। অটো লক হয়ে যায়? ও আমি তো গেছিলাম। কি চালান চালাইছস তুই, এটা অটো লক করে লাইছস? না আস্তে চালাইতে পারি, এটা বাসে যায় না। হ্যাঁ তোমার চেয়ার একটু দাও না, দেখো না এটা তোমার চেয়ারটা দেখতে ভাই। সং প্লিজ। পুষ্পাতে গন্ধ বেশি, 2 পাতে কম। পুষ্পাত পাতলে পরে পালিয়ে যাবে জম। এ হয়েছে, ডান, শেষ। এখন শোনায় ওস্তাদ, হ্যাঁ। এই ব্যবসা বাণিজ্য করতেছেন, ডলারটি পকেটে কই? আরে ব্যবসা বাণিজ্য ভালো না। এই ব্যবসা বাণিজ্য বই এমন খারাপ, মন খারাপ? করতে পারি না। করতে পারো না? আমি family সমস্যা তে নাই, কয়দিন পরে কক্সবাজার ট্যুর আসতেছে, ইনশাআল্লাহ যাবো। 10 তারিখে। এরপরে মোহন সিং খেলা হবে। মোহন সিং বাসী আমার কিচ্ছু কমু না ভাই, সরি। বোকা দে। হুদাই আম করে গালি দিতেছে, কয় কয় বেয়া তো পোলা পোলা খালি কয়, কিন্তু আহে আর না। সো এখন আমরা এই ক্যামেরাটা রেখে দিতেছি, কজ এটা পসিবল না মোটো ব্লগ করতে করতে, ফুটেজ নাও দেখাইতে পারি, কিন্তু মোটো ব্লগে কথা হবে তোমাদের সাথে।
ওস্তাদ এটা রাখেন, এটা সারা ঢুকতে দিব না। ওকে ওকে, এটা প্যাকে ঢুকে ফেললাম। আমরা এখন যাচ্ছি স্যার গুলশান মোটর ব্লক করতে করতে। ফাইনালি গন্ধদা চলে আসছে, যেহেতু GSX-R নিয়ে বড়লোক বাইক চালাইতে তো হয়, একটু উঠতে তো মন চাই। নীল সাদা GSX-R দেখার পরে এখন আপনারা দেখতেছেন হচ্ছে হলুদ GSX-R। ওঠেন না ওস্তাদ, উঠেন ওস্তাদ। তেল নাই? তেল আছে, মিটার নষ্ট নাকি? সো সন্ধ্যা হয়ে গেছে, ভাত খেতে খেতে গন্ধদাও আসলে লেট করছে। গন্ধদারে ওই ক্যামেরা থাকলে ওই ক্যামেরা দিয়ে একটা কোনো রোস্টিং করা যাইতো, মানে সে শাস্তি দেওয়া যাইতো। বিকজ আজকে সবগুলোর শাস্তি দিছি লেট করার কারণে। অ্যান্ড প্রোগ্রাম শুরু হওয়ার কথা 6টায়, এখন বাজছে 6টা 5। যাবো হয়েছে গুলশান। গুগল ম্যাপসে সার্চ দেন গুলশান কইডা, চিনেন আন্দাজি? ঢাকা শহর সেই নিট অ্যান্ড ক্লিন, এরকম যদি সবসময় থাকে তাইলে অনেক বেশি অসাধারণ লাগবে। কজ 50 ইয়ার্স, 50 বছর আজকে পূর্ণ। এটার জন্য 5টা দেশের প্রাইম মিনিস্টার আমাদের বাংলাদেশে আসছে। একটু হাই সিকিউরিটি হইলেও বাট রোডগুলো আজকে অনেক বেশি ক্লিন। আর রাতের বেলা এত সুন্দর লাগে। আমি কালকে রাতের বেলা এখান দিয়ে ঘুরছি আইসা, রাত্রেবেলা গাড়ি নিয়ে। এর আগের দিন রাতে ঘুরছি, অনেক সুন্দর লাগে প্রত্যেকটা জায়গা লাইট। এটা সবসময় হইলে না বেটার হইতো, বাট যদিও কারেন্টের বিল অনেক আসবে, বাট অনেক সুন্দর লাগতো। তারপর আমাদের এলাকার বিডি ক্লিন নামে একটা টিম কালকে ফুল পরিষ্কার করছে পুরা আমাদের যে 31 নম্বর ওয়ার্ড, 33 এরকম সবগুলো ওয়ার্ড পরিষ্কার করছে। ইয়াং জেনারেশন কাজ করতেছে, আমরা সবাই মিলে একসাথে কাজ করব, এটাই। অ্যান্ড আমাদের এইসবের পাশে দাঁড়ানো উচিত। কজ আমাদের দেশকে আমাদেরই রক্ষা করতে হবে, নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে অলওয়েজ। সো এই জিনিসটা যদি সবসময় থাকে, কজ আমি দেখলাম প্রত্যেকটা মানুষ কাজ করছে কালকে, থ্যাঙ্কস টু ইউ গাইস। অ্যান্ড তোমরা আরও ভালো ভালো কাজ করে যাও, যারা অনেক ফাউন্ডেশন আছেন, যারা অনেক অর্গানাইজার আছেন, সবাই হেল্প করছে কালকে। সো চলো আমরা এখন নোয়াখালী ব্রিজ এসে পড়ছি। এখন সাই করে 1 লাফে টান দিয়ে চলে যাবো হচ্ছে গুলশান। প্রোগ্রামটা অলরেডি লেট আমরা। ওরে রাস্তা কি ফাঁকা লাগে, কী রে কাহিনী কি? এর কারণে ভিতরে কথা বলতে পারে নাই। কজ গান বাজতেছে, ডিস্কো বাজতেছে, ডিচিক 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 করতেছিল। আমি মনে করছি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড দেখাইতেছেন, বামে বা মিরমিরম করতেছেন কি হঠাৎ করে? বামে বামে সোজা তো যাওয়া যায়? হ্যাঁ সোজা মেন রোডে। আই সিএচআর প্লিজ একটু ওয়েট। সো ডিচিক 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 করতেছিল, দ্যাটস ওয়াই কোনো আমি ফুটেজ ভালোভাবে নিতে পারি না। নিয়ে গেছি আমি চাচুর মতো হচ্ছে গোপ্রো, বড় বড় ক্যামেরার মাঝখানে আমার ছোটো ক্যামেরাটা, তাও যতটুকু পারছি বের করছি, চালাই দিছি, সমস্যা নেই। তো এখন কই বামে না গুলশান? আল্লাহ আল্লাহ, এই ওস্তাদ ফোন আইছে, দেন তো কে ফোন দিতেছে, ধরেন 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 ধরেন। সো মোহাম্মদপুর যাই,
মমতুর যে ব্লগ শেষ করতে হবো, গাড়ি রাস্তার উপরে ফালাই দেয়া পড়ছি। আর আম্মু ফোন দিতেছে, ফোন দিয়ে ফাড়াই লিতেছে। সো বাসায় চলে আসলাম। থ্যাংকস ফর ওয়াচিং দিস ভিডিও। ডোন্ট ফরগেট টু স্ম্যাশ দ্য সাবস্ক্রাইব বাটন। দেখা হইতেছে পরবর্তী ভিডিওতে। আর আবার মিলে যেতে হবে। হ্যাভ ফান, পিস। গায়ে পুরো শরীর শক্তি নেই।